বাড়িতে যখন না বলে অতিথি চলে আসেন তখন কি দেব সেটা ভীষণ চিন্তার ব্যাপার হয়ে যায়। তো আমার সঙ্গেও সেম হয়েছিল। হঠাৎ করে দেখি সন্ধ্যাবেলা আমার বাড়িতে অতিথি এসে উপস্থিত। কি দেব চিন্তা করেই পাচ্ছিলাম না। তখন ফ্রিজটা খুলে দেখি ফ্রিজের মধ্যে বেশ কয়েকটা ছোলা ভিজানো আছে। তো ঝটপট করে ছোলার ঘুগনি করে দেবো ভাবলাম, আর সাথে পুরি দেবো। তো ছোলা ঘুগনি করতে গিয়ে দেখি টমেটো নেই। এখন কি করব? তারপর কি করেছি, 10-15টা ছোলা নিয়েছি, তার মধ্যে গ্রেভির জন্য আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালোটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে যেহেতু অতিথি এসছে, টাইম নেই আমার হাতে, তার দিকে আমি প্রেশার কুকারের মধ্যেই অল্প তেল দিয়ে তার মধ্যে বড় এলাচ, ছোটো এলাচ, দালচিনি, লং, হিং, মেথি পাতা সম্বাস দিয়ে তার মধ্যে জিরা মানে গোটা জিরাই দিয়েছিলাম, দিয়ে সম্বাস দিয়ে ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোটিকে কষিয়ে তার মধ্যে ছোলা আলুটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একটা গোটা আলু দিয়েছি। তো গোটা আলুটা আমি কি করব সেটা আপনারা দেখবেন না। ছোলাটা দিয়ে ভালোটিকে মিক্স করে ভালোটিকে অল্প ভেজেছি, 2 থেকে 3 মিনিট ভেজেই তারপর ওই মিক্সি দেওয়া জলটা দিয়ে 2 সিটি মেরেই রেডি হয়ে গেল ছোলার ঘুগনি। তো দেখুন আমার 2টা সিটি মেরে দিয়েছি, আর আমি কুকারটা খুলছি। খুললেই দেখতে পারবেন আমি গোটা আলুটা কী করছি। গোটা আলুটা বের করে নিলাম, নিয়ে জাস্ট এখন এটা গ্রেভির জন্য অল্প ম্যাশ করে নেব। অ্যাকচুয়ালি আলু যেহেতু আমার কাছে টমেটো ছিল না, তো এটা উপস্থিত বুদ্ধি। তো এই যে 2 মিনিট ওরা বুঝতেই পারলো না, আর খেয়ে বললো, ওরে বাবা এত তাড়াতাড়ি বানালেন, কী করে বানালেন আমাকে বলুন তো। রেসিপিটা এত টেস্টি হয়েছে, মানে কি বলবো, আপনারা বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন।